করছেন বিডি রিভিউ 21 পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে বাংলাদেশের বাজারে স্যামসাং এর অনেকগুলো মডেলের ওয়াশিং মেশিন রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে স্যামসাং এর ওয়াশিং মেশিনের বিভিন্ন মডেলের প্রাইস এবং এর কিছু ফিচার সম্পর্কে বিস্তারিত জানাবো। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং সেই সাথে আরেকটি কথা বলে নেই, অবশ্যই ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন। তাছাড়া কিন্তু আসলে স্যামসাংয়ের যতগুলো মডেল আছে এই মডেলগুলো প্রাইস এবং ফিচারগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের বাজারে আপনারা দুই ধরনের স্যামসাংয়ের ওয়াশিং মেশিন পাবেন, একটি হলো টপ লোডিং আর আরেকটি হচ্ছে ফ্রন্ট লোডিং। তো প্রথমে আমি আসি টপ লোডিং ওয়াশিং মেশিন নিয়ে। আর আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের 4টি মডেলের টপ লোডিং ওয়াশিং মেশিন রয়েছে এবং বিভিন্ন সাইজের। তো প্রথমে আমরা এই 7 কেজি এই মডেলের ওয়াশিং মেশিনটি নিয়ে আপনাদের সাথে পরিচয় করে দিই। এই ওয়াশিং মেশিনটির মডেল হচ্ছে WS70M4300HP এই মডেলের ওয়াশিং মেশিন। আর এটার হচ্ছে 7 কেজি এটার সাইজটা হবে এবং এটার প্রাইসটা হচ্ছে 29,900। এবার আসি এটার ভিতরে ইয়েটা দেখি আমরা ডিজাইনটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়াশিং মেশিনটির ভিতরে এবং এটার হচ্ছে এটা ডিটারজেন্ট, আপনারা এখানে ডিটারজেন্ট দিতে পারবেন। সেই সাথে আমি ড্রামটা দেখাই, একমাত্র স্যামসাং এই টাইপের ড্রাম ইউজ করে, ডায়মন্ড শেপ ড্রাম, এবং আপনারা এটা হাত দিয়ে দেখতে পারেন অনেক স্মুথ এবং এটা ছিদ্রগুলো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র থাকার কারণে আপনার কাপড় নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এছাড়া এটার সাথে থাকবে হচ্ছে আপনার ড্রেনেজ পাইপ এবং ওয়াটার পাইপ, দুটো পাইপই আপনারা পাবেন এটাতে, এবং ওয়ারেন্টি কার্ড সাথে থাকছে এবং এটার ওয়ারেন্টি পাবেন 5 ইয়ার্স আপনারা। আর এটার ফাংশনগুলো যদি দেখি আপনারা দেখতে পাবেন এখানে পাওয়ার রয়েছে, স্টার্ট বা পজ, যে এটা রয়েছে নর্মাল মোড, কুইক ওয়াশ, ডেলিকেটস, সোক প্লাস নর্মাল, ব্ল্যাঙ্কেট, ইকোট্রাপ ক্লিন, সাইকেল, ডিলেন্ট, এই ফিচারগুলো রয়েছে। এছাড়াও আপনি ফাংশন আরও পাচ্ছেন মনসুন, ওয়াটার লেভেল, সব কিছুই আপনারা এই ওয়াশিং মেশিন 7 কেজি ওয়াশিং মেশিনে পাবেন। আর সিঙ্গেল ফ্যামিলির জন্য কিন্তু অনেক ভালো একটি ওয়াশিং মেশিন হচ্ছে এটি। এরপরে আসি আরেকটি মডেলে, আমরা স্যামসাংয়ের এই মডেলটি হচ্ছে 7 কেজি আরেকটি মডেল এবং এই মডেলটির হচ্ছে WS7N45600SS এবং এটার প্রাইসটা হচ্ছে 36,900 এবং এটা তো 1,000 টাকা ডিসকাউন্ট আছে এবং এটার প্রাইসটা আসতেছে ডিসকাউন্টে 35,900 টাকা। এবং এটার আপনারা দেখাই আমি ডিজাইনটা প্রথমে। এটা কিন্তু যে পূর্বে যে 7 কেজি মডেলটি দেখলেন তার থেকে একটু আরও আপগ্রেড এটা, এবং এটা আমরা আপনাকে দেখাচ্ছি এটার ডিজাইনটা। এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হচ্ছে, যার কারণে এটার ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন 10 বছরের। আর এটার ফিচারগুলো যদি বলি, ওয়াশিং সাইকেলস রয়েছে, তো এখানে আপনি নর্মাল, সুপার ক্লিন, কুইক ওয়াশ, ডেলিকেটস, অ্যাকোয়া প্রিজার্ভ, জিন্স, বেডিং, রিন্স প্লাস স্পিন, ইকোট্রাপ ক্লিন এবং সাইকেল, এই ফিচারগুলো পাচ্ছেন। পাশাপাশি এখানে পাওয়ার অপশন রয়েছে, স্টার্ট এবং পজ এই অপশনটাও রয়েছে, এবং ডিলেইন, ড্রেন, ওয়াটার লেভেল, তারপরে হচ্ছে ওয়াশ টাইম, রিন্স, স্পিন এবং ইন্টেন্সিভ ওয়াশ এবং মনসুন, এই ফিচারগুলো আপনারা করতে পারেন। আর একটা বিষয় বলে, এখানে অ্যাক্টিভ ওয়াশ প্লাস 7+1 কেজি দেওয়া আছে। আসলে 7+1 কেজি কারণ আমি প্রথমে বলেছি হয়তো যে 7 কেজি, এখন 1 কেজি কেন, কোথা থেকে আসলো? তো বিষয় হচ্ছে এটাতে কিন্তু বিল্ট ইন সিঙ্ক দেওয়া আছে, আর বিল্ট ইন সিঙ্ক দেওয়ার কারণে এটাকে বলা হচ্ছে 1 কেজি। 1 কেজি। তো এটা হচ্ছে সিঙ্ক, এটার সাথে পাচ্ছেন আপনারা। এই সিঙ্কের সুবিধাটা হচ্ছে যে আপনার কাপড়ের যে ডিপ দাগগুলো থাকে, বিশেষ করে কলার বা হাতের কাপ বা ব্লাড বা তরকারির যে দাগগুলো, এই দাগগুলো কিন্তু আসলে অন্যান্য ওয়াশিং মেশিনে করতে হয় কি, আলাদা পাত্র নিয়ে, আলাদাভাবে ডিটারজেন্ট নিয়ে কাপড়টা পরিষ্কার করে তারপর আপনার ওয়াশিং মেশিনে দিতে হয়। তো এটার ক্ষেত্রে তো বিল্ট ইন সিঙ্ক দেওয়ার কারণে আপনার সুবিধা হচ্ছে যে আপনি এখানে কাপড়টা ওয়াশ করতে পারবেন এবং এখানে ওয়াটার জেট রয়েছে, ওয়াটার জেটের মাধ্যমে আপনি কিন্তু পানি নিয়ে এখানে করতে পারবেন, যার কারণে আপনি এক্সট্রা করে পাত্র নিয়ে ওয়াশ করতে হচ্ছে না। আর এটা তো আপনারা সেম ম্যাজিক ডিসপেন্সার পাচ্ছেন, এখানে আপনারা ডিটারজেন্ট দিতে পারবেন এবং এটার ড্রামটা হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম পাচ্ছেন এবং এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে ওয়াটার পাইপ এবং ড্রেনেজ পাইপ, দুটো পাইপই রয়েছে। এবং আরেকটা বিষয় বলে নিই যে এই ওয়াশিং মেশিনগুলোর কিন্তু ইনস্টলেশনটা আপনারা প্রথমবারের জন্য ফ্রিতে পাচ্ছেন। স্যামসাংয়ের যেহেতু আফটার সেলস অ্যান্ড সার্ভিসটা হচ্ছে হোম সার্ভিস, সেহেতু আপনারা এটার সার্ভিসটা আপনারা হোম সার্ভিস পাবেন। এবার আসি হচ্ছে হলো 9 কেজি ওয়াশিং মেশিন নিয়ে। এটার মডেলটা হচ্ছে WA90J5730SS 9 কেজি। আর এটার প্রাইসটা হচ্ছে 42,900, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 40,900 টাকা। আর এটা হচ্ছে আপনার 7 কেজি ওয়াশিং মেশিনটা দেখলেন সেম, কিন্তু এটার থেকে সাইজটা বড় পাবেন এবং এটাতে উবল টেকনোলজি ইউজ করা হচ্ছে, যেটা অ্যাডভান্স টেকনোলজি বলা হচ্ছে। আর এটার ফিচারগুলো বলি, ওয়াটার লেভেল আপনি এখানে শো করবে, এখানে ওয়াশ করতে পারবেন, রিন্স, পাওয়ার স্পিন এবং আপনার হচ্ছে হলো হাই, মিডিয়াম, লো কীভাবে আপনি ওয়াশ করেন, ম্যাজিক ওয়াশ ফিচারটা দেওয়া রয়েছে এটাতে। ড্রেন এবং ওয়াটার সেভ দুটোই আপনারা করতে পারছেন। পাওয়ার, স্টার্ট, পশ, ফাজি, ব্ল্যাঙ্কেট, সোক,
কুইক, জিন্স, অ্যাকোয়া প্রিজার্ভ, সুপার ক্লিন, ডেলিকেট, ইকোটাপ ক্লিন। এখানে অনেকগুলো ফিচার দেওয়া আছে এটাতে, যেহেতু এটা 9 কেজি ওয়াশিং মেশিন। এটাতে অ্যাক্টিভ ওয়াশ প্লাস উবল টেকনোলজি এবং 9 কেজি প্লাস 1 কেজি। এখন 9 কেজি প্লাস 1 কেজি, এর আগেও বলেছি আপনাদেরকে যে 1 কেজিটা হচ্ছে আপনার বিল্ট ইন সিঙ্ক দেওয়া আছে, সেজন্য 1 কেজি। আর এটা হচ্ছে সিঙ্ক, আর সিঙ্কেও আপনারা যেটা বলেছে ডিপ দাগগুলো আপনারা এখান থেকে পরিষ্কার করতে পারবেন। আর এটাতে আপনার ম্যাজিক ডিসপেন্সার রয়েছে, যেটা ম্যাজিক ডিসপেন্সারে কিন্তু আপনারা ডিটারজেন্ট প্লাস হচ্ছে সফটনার মানে লিকুইড আপনারা দুটো ইউজ করতে পারছেন। সফটনারটা হচ্ছে কাপড়কে নরম রাখার জন্য বা কিছু আপনারা সুগন্ধিও ইউজ করতে পারেন, সেজন্য আপনাকে এটা দেওয়া হয়েছে, এটা ডিটারজেন্ট প্লাস সফটনার। আর এটা ড্রামটাও হচ্ছে হলো আপনার ডায়মন্ড শেপ ড্রাম পাচ্ছেন আপনারা। এছাড়া আমি বলে নিই আরেকটা কথা, যেটা আমি আসলে এর আগে মিস করে গিয়েছি, সেটা হচ্ছে যে প্রতিটা ফ্রিজেই ওয়াশিং মেশিনেই কিন্তু আপনারা পাবেন হচ্ছে হলো ম্যাজিক ফিল্টার, যেখানে আপনার কাপড়ের সুতো বা ধুলাবালি যে কণাগুলো থাকে সেগুলো কিন্তু আপনার এই ফিল্টারে জমা হবে। আর এটা তো ওয়াটার জেট রয়েছে, এবং এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হচ্ছে ওয়াশিং মেশিনেও, যার কারণে আপনার এটা কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছরের। আর এটার ওয়াটার জেট কিন্তু এখানে প্রেস করলে আপনার ওয়াটার জেটে আপনারা কিন্তু কাপড়টা ওয়াশ করতে পারছেন। এবার আসি হচ্ছে স্যামসাংয়ের 13 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিনে নিয়ে। এটার হচ্ছে মডেলটা হচ্ছে WA13J5750SB মডেল, 13 কেজি। এটার প্রাইস হচ্ছে 46,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট আছে এটাতে। এটা ডিসকাউন্টের প্রাইস আসছে 44,900। আর এটা আপনারা দেখেন, এটা হচ্ছে 9 কেজি থেকে একটু বড়, এটাতেও কিছু এক্সট্রা ফিচার রয়েছে। তো আমরা দেখি কি কি ফিচার রয়েছে এটাতে। তো প্রথমে এটার হচ্ছে হলো ওয়াটার লেভেল দেখতে পাচ্ছেন, ওয়াশ, রিন্স, পাওয়ার স্পিন এবং হাই মিড আপনারা পাওয়ার ওয়াশটা করতে পারবেন, অ্যাক্টিভ ওয়াশও করতে পারছেন। ফাজি, ব্লাঙ্কেট, সোপ, কুইক, জিন্স, অ্যাকোয়া প্রিজার্ভ, সুপার ক্লিন, ডেলিকেটস এবং ইকোটাপ ক্লিন এই ফিচারগুলো রয়েছে। তো আসলে এগুলোর মধ্যে একটা ইন্টারেস্টিং ফিচার রয়েছে, সেটা হচ্ছে হলো ইকোটাপ ক্লিন। প্রতিটা ওয়াশিং মেশিনে আপনার ইকোটাপ ক্লিন পাবেন, যেটা সুবিধাটা হচ্ছে যে আপনার প্রতিটা ওয়াশিং মেশিন ওয়াশ করার পর একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু পরিষ্কার করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ইকোটাপ ক্লিনের মধ্যে অটোমেটিক্যালি ওয়াশিং মেশিনগুলো ভিতরে পরিষ্কার করতে পারবেন। আর ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ব্যবহার করার কারণে এটার ওয়ারেন্টিও পাচ্ছেন আপনারা 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, মোটর ওয়ারেন্টি। আর এটা তো বিল্ট ইন সিঙ্ক দেওয়া আছে, এবং এটা তো 1 কেজি বিল্ট ইন সিঙ্ক দেওয়া আছে, যার কারণে এখানে আপনারা ডিপ দাগওয়ালা কাপড়গুলো ওয়াশ করতে পারবেন। এবং এটাতেও ডিটারজেন্ট প্লাস সফটনার দুটোই আপনারা ইউজ করতে পারছেন। আপনারা ভিতরে দেখতে পারেন এই যে ডিটারজেন্ট প্লাস সফটনার দুটোই ইউজ করতে পারবেন এখানে। আর এই ড্রামটাও স্যামসাংয়ের প্রতিটা প্রোডাক্টের ওয়াশিং মেশিনেরই ড্রামটা হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম, একমাত্র স্যামসাংয়ে এই ড্রামটা দেয়। আর এটা তো ম্যাজিক ফিল্টার রয়েছে। এবং ওয়াটার জেটটা একটু সাইডে আমি দেখে নিই, যেটা 9 কেজি এবং 13 কেজি সেম, এই বাইরে আছে ওয়াটার জেট। আর এটা হচ্ছে আমাদের সবগুলো কিন্তু হলো কোরিয়ান টেকনোলজি, স্যামসাং সেহেতু এগুলো কিন্তু অ্যাসেম্বল বাইরে বিভিন্ন কান্ট্রিতে হয়, থাইল্যান্ড, চায়না বিভিন্ন কান্ট্রিতে হয়ে থাকে। এবার আসে স্যামসাংয়ের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে। আর আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট লোডিং যে ওয়াশিং মেশিনটি, এটা হচ্ছে 8 কেজি সাইজ এটার। আর এটার মডেলটা হচ্ছে WW80J4213GS মডেল, এবং এটার প্রাইসটা হচ্ছে হলো 52,900। এটাতে 1,000 টাকা ডিসকাউন্ট আছে, যার কারণে এটার প্রাইসটা আসবে 51,900 টাকা। আর এই ওয়াশিং মেশিনের আপনারা ফিচারগুলো দেখা যে এটা হচ্ছে ম্যাজিক ডিসপেন্সার, আর এখানে আপনি ডিটারজেন্ট বা লিকুইড যে কোনো কিছু ইউজ করতে পারেন, সফটওয়্যার ইউজ করতে পারছেন। এছাড়া এখানে রয়েছে কন্ট্রোল প্যানেলের মাধ্যমে আপনারা হচ্ছে আপনার পছন্দ মতো অপশনে গিয়ে আপনি কাপড়টা ওয়াশ করতে পারবেন। যেমন সুপার ইকো ওয়াশ রয়েছে, কুইক ওয়াশ, উল, বেবি কেয়ার, আউটডোর কেয়ার, ডার্ক গার্মেন্ট, কটন, সিনথেটিক, স্পিন, রিন্স প্লাস স্পিন, তারপর ইকোড্রাম ক্লিন। এবং তাছাড়াও টেম্পারেচার কন্ট্রোল এখান থেকে করতে পারছেন আপনারা, স্পিন, অপশন, ডিলে, বাবল সোক সবগুলোই পাচ্ছেন এখানে। এছাড়া হচ্ছে এটার পাওয়ার বাটন পাশে রয়েছে আপনার ডান পাশে, এবং পজ এখানে করতে পারবেন। আর এটা হচ্ছে ইকো বাবল টেকনোলজি ইউজ করা হচ্ছে। স্যামসাং তার প্রতিটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে ইকো বাবল টেকনোলজিটা ইউজ করে থাকে, যার কারণে কাপড়টা অধিক বেশি মানে ঠান্ডা পানিতে অধিক ফেনার মাধ্যমে ওয়াশ করে থাকে। আর এটাতে রয়েছে সিরামিক হিটার, আর সিরামিক হিটার থাকার কারণে এটাতে কিন্তু আপনারা গরম পানি দিয়েও আপনারা কাপড় ওয়াশ করতে পারবেন। এবং এটার হচ্ছে ওয়ারেন্টি পাচ্ছেন সিরামিক হিটার 10 বছর, এবং মোটর ওয়ারেন্টি পাবেন আপনার 10 বছর। তো এবার ভিতরে দেখি আমরা। তো স্যামসাংয়ের প্রতিটা মডেলের মতো এটা তো স্যামসাং ডায়মন্ড শেপ ড্রাম ইউজ করেছে, আপনারা দেখতে পারেন ভিতরে যে ডায়মন্ড শেপ ড্রাম, যার কারণে কাপড়টা অনেক ভালো পরিষ্কার হবে এবং কাপড়ের কোনো ক্ষতি হবে না। এবং এর সাথে রয়েছে হলো ভিতরে রয়েছে আপনার ওয়ারেন্টি কার্ড এবং পানির পাইপ। তাছাড়া বাইরে রয়েছে আলাদা করে ড্রেনেজ পাইপটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এবার আসি হচ্ছে 9 কেজি ওজনের আরেকটি ওয়াশিং মেশিন নিয়ে। এটা হচ্ছে হলো মডেলটা WW90K54E0U
আর এটার প্রাইসটা আসবে হচ্ছে ৬২,৯০০ টাকা, আর এটা হচ্ছে ডিসকাউন্ট পাবেন ১,০০০ টাকা। এটা বর্তমান ডিসকাউন্টের প্রাইসটা হচ্ছে ৬১,৯০০ টাকা। আর এটারও আমরা দেখাই আপনাদেরকে প্রথমে। এটা এখানে হচ্ছে ম্যাজিক ডিসপেন্সার, এখানে আপনারা ডিটারজেন্ট বা লিকুইড যে কোনো কিছু ইউজ করতে পারছেন। পাশাপাশি এটার কিন্তু হচ্ছে মোটর ওয়ারেন্টি ১০ বছর পাচ্ছেন এবং সিরামিক হিটার ওয়ারেন্টি পাচ্ছেন ১০ বছরের। এবং এটাও ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হচ্ছে, যার কারণে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, এছাড়াও নয়েজ অনেক কম হবে। আর এটার কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, যেমন কুইক ওয়াশ, ডেলি ওয়াশ, সুপার ইকো ওয়াশ, ডার্ক গার্মেন্ট, উল, হাইজিন স্টিম, বেডিং স্টিম সাইকেলস, এবং এছাড়াও হচ্ছে কটন সিনথেটিক ডেলিকেটস, রিন্স প্লাস স্পিন এবং ইকোট্রাপ ক্লিন। এবং তার ডান পাশে রয়েছে টেম্পারেচার, রিন্স, স্পিন অপশন, বাবল সোপ এবং ডিলে ইন্ট, ইজি আয়রন, এগুলো করতে পারবেন। এছাড়াও রয়েছে এটাতে হচ্ছে পাওয়ার বাটন এবং পজ বাটন। আর এটার সাইজটা হচ্ছে ৯ কেজি, ইকো বাবল টেকনোলজি এটাতে ইউজ করা হচ্ছে, এবং সিরামিক হিটার এটাতে ব্যবহার করা হচ্ছে, যার কারণে গরম পানির মাধ্যমে আপনার কাপড়টা ওয়াশ করতে পারবেন। আর এটার একটা ইন্টারেস্টিং পার্ট বলে নিই যে এটা কিন্তু হচ্ছে অ্যাড ওয়াশ রয়েছে, মানে নতুন এটা ফিচার অ্যাড ওয়াশ, যেটার সুবিধা হচ্ছে আমি আপনাদেরকে আগে অ্যাড ওয়াশটা দেখে নিই। তো এটা হচ্ছে অ্যাড ওয়াশ টেকনোলজি, যেটা সুবিধা হচ্ছে যে আপনি কোনো কাপড় ওয়াশ করতে দিয়েছেন, তো দেওয়ার পর আপনি হয়তো ভুলে গিয়েছেন যে কোনো কাপড় ছাড়া পড়ে গিয়েছে, তো আপনি সেই কাপড়টা আসলে কীভাবে দেবেন। তো আপনি এখানে অ্যাড ওয়াশ থাকার কারণে এখানে প্রেস করলে এটা খুলে যাচ্ছে, এবং খুলে যাওয়ার কারণে এখানে কিন্তু আপনি এদিক দিয়ে কাপড়টা ভিতরে দিতে পারবেন, অতিরিক্ত কাপড়টা যেটা ছাড়া পড়েছে, তো দিয়ে আপনি কিন্তু সে সেমভাবে আপনি কাপড়টা ওয়াশ করতে পারছেন। আর এটা ড্রামটা আমি আপনাদেরকে দেখাই, এটা ডায়মন্ড শেপ ড্রাম ব্যবহার করা হচ্ছে এটা তো, এবং ভিতরে এর সাথে পাচ্ছেন হচ্ছে ড্রেনেজ পাইপ এবং হচ্ছে পানির লাইন, দুটো পানি পাইপ দুটো পাবেন। এবং এটার আরেকটা বিষয় বলে নিই, এটার হচ্ছে নিচে রয়েছে এমার্জেন্সি ড্রেন টিউব, এখানে আমাদের এমার্জেন্সিভাবে আপনারা পানিটা রিমুভ করতে পারবেন, এই জন্য ড্রেন টিউবটা দেওয়া হয়েছে। এবার আরেকটি মডেল নিয়ে এসেছি, এটা হচ্ছে হলো WD80J6410AS মডেল। আর এটা হচ্ছে 8.6, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো প্রশ্ন যাতে 8.6 এবার কেমন মাপ। আসলে 8.6টা দেওয়া হয়েছে এই কারণে যে এটা 8 কেজি হচ্ছে ওয়াশিং মেশিন এবং 6 কেজি ড্রায়ার, এটাতে আলাদা করে ড্রায়ার দেওয়া থাকার কারণে এটাতে কিন্তু আপনার হচ্ছে কাপড়টা 100% পর্যন্ত ড্রাই করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ৭৪,৯০০, এটাতে ৫,০০০ টাকা ডিসকাউন্ট আছে, বর্তমান প্রাইস হচ্ছে ৬৯,৯০০ টাকা। এবং এটার আপনি দেখায় আপনাদেরকে, এটাতে এই যে এখানে আপনারা ডিটারজেন্ট দিতে পারছেন, আপনারা ডিটারজেন্ট দিতে পারবেন। এবং এটার ল্যাঙ্গুয়েজটা যদি বলি, এখানে দুইটা ভাষায় ল্যাঙ্গুয়েজটা দেওয়া আছে, এটা হচ্ছে আরবি এবং ইংলিশ, দুটো ভাষাতে পাবেন। আর যেহেতু বললাম যে এটাতে 100% ড্রাই করতে পারবেন, তো ড্রাই অপশনগুলো কিন্তু এটাতে দেওয়া রয়েছে, যেমন ডিউরালাইজেশন করতে পারছেন, স্যানিটাইজেশন করতে পারছেন, কটন ড্রাই, সিনথেটিক্স ড্রাই, সুপার ইকো ওয়াশ, সুপার স্পিড, কুইক ওয়াশ। এছাড়া আপনার কটন, সিনথেটিক, উল, বেবি কেয়ার, আউটডোর কেয়ার, রিন্স প্লাস স্পিন, ইকো ড্রাম, এই অপশনগুলো আপনার পাচ্ছেন। এবং টেম্পারেচার, রিন্স, স্পিন, ড্রাই লেভেল, বাবল সোক সবই আছে এটাতে, 8 কেজি এবং 9 কেজির মতোই, খালি অতিরিক্ত যেটা ফিচারটা পাচ্ছেন যে হলো ড্রাই করার অপশনটা পাচ্ছেন আপনারা বেশি। আর এটা পাওয়ার বাটন এটা এবং পজ বাটন এটা তো আপনারা ইকোবাবল টেকনোলজি ইউজ করা হচ্ছে। পাশাপাশি এটার কম্প্রেসার মোটর ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর, আপনারা ইনভার্টার 10 মোটর ওয়ারেন্টি পাবেন, এবং ডিজিটাল ইনভার্টার টেকনোলজিটা ব্যবহার করা হচ্ছে। আর একটা বিষয় বলে, এটা খোলার সিস্টেমটা হচ্ছে এখানে ধরে আপনারা যদি টান দেন তাই এটা কিন্তু খুলে যাচ্ছে ইজিলি। এবং এটাও হচ্ছে আপনার ডায়মন্ড শেপ ড্রাম ইউজ করা হচ্ছে, যার কারণে কাপড়টা অনেক ভালো পরিষ্কার হবে এবং কাপড় নিখুঁত থাকবে, কাপড়ে কোনো খুঁত হবে না। তো স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিনগুলো আপনার বাংলাদেশে স্যামসাং অথরাইজ প্রতিটা শোরুমেই পাবেন আপনারা। তো যদি কোনো ওয়াশিং মেশিন আপনাদের লাগে, তো অবশ্যই আপনারা শোরুমে যাবেন, গিয়ে ওয়াশিং মেশিনগুলো দেখবেন।